তো চলো আজকে শেয়ার করে নিচ্ছি চিকেন রেশমি কাবাবের এই দুর্দান্ত রেসিপিটা। বিয়ে বাড়ি মানেই হলো নানান রকমের কাবাব, তবে কাবাবের মধ্যে চিকেন রেশমি কাবাব কিন্তু ভীষণই একটা অন্যরকম রেসিপি। কিভাবে বানালে চিকেনটা থাকবে ভেতর থেকে একদম জুসি আর খেতে হবে ভীষণ টেস্টি, চলো তাহলে দেখে নেওয়া যাক। আর তোমরা কমেন্ট করে জানিও যে আর কি কি রেসিপি দেখতে চাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে করব চিকেনটা ম্যারিনেট। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। এবার একে একে দিয়ে দিচ্ছি নুন, লেবুর রস, আদা, রসুন, লঙ্কার এই পেস্টটা 2 চামচ, তার সাথে বেশ কিছুটা পরিমাণে টক দই, ফ্রেশ ক্রিম, মিল্ক পাউডার, তার সাথে বেশ কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি। এবারে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টা। আর হাতে যদি একটু টাইম থাকে তাহলে আগের দিন রাতে ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ এই সময় হাতে সময় থাকবে, তো এর মধ্যে একবার কাবাবের স্টিকগুলোকে বেশ কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, যাতে যখন কাবাবটা বানানো হবে যাতে স্টিকগুলো পুড়ে না যায়। এবারে কাবাবগুলোকে এক এক করে রেডি করে নেওয়ার পালা। তো এর জন্য একে একে এক একটা করে স্টিক নিয়ে চিকেনগুলোকে একটা একটা করে পুড়ে নিচ্ছি। আর মশলার কোটিংটাও চিকেনের ওপর দিয়ে একবার ভালো করে ব্রাশ করে নেব। এভাবেই চিকেনের 4 থেকে 5টা পিস নিয়ে কাবাবটাকে রেডি করে নেব, আর বাকি স্টিকগুলো এভাবেই রেডি করে নেব। এবারে একটা গ্রিল বা একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বাটার। বাটারটা ভালোভাবে ব্রাশ করে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। একসাথে আমি 3টে কাবাবের স্টিক দিয়ে দিচ্ছি। এবারে চিকেনটা কুক করব লো টু মিডিয়াম ফ্লেমে। এক একটা সাইড রেডি হওয়ার জন্য টাইম দেবো 7 থেকে 8 মিনিট। খুব ভালোভাবে একটা সাইড হয়ে গেলে আবার উল্টে দিয়ে আর একটা সাইড হতে দেবো। আর উল্টানোর সময় এক এক সাইডে ভালো করে বাটার ব্রাশ করে নেব। এভাবে যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন একে একে চিকেন কাবাবগুলো রেডি হয়ে যাবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল এই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সুন্দর স্বাদের রেশমি চিকেন কাবাব। একবার এভাবে বাড়িতে বানাও, একদম বিয়ে বাড়ির স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। সুন্দর করে সাজিয়ে গ্রিন চাটনির সাথে এই কাবাবগুলোকে সার্ভ করব।